ফুলগুলি দিয়ে কি করবা তুমি মানে? এমনি এমনি সুন্দর লাগে না খেলার জন্য? কি ফুল কি ফুল? টাকা টাকাই ফুল। আসলে এটা এই ফুলটার নাম হলো জার্মানি ফুল। জার্মানি ভদ্রলোক মর্গেন এই ফুলগুলো বাংলাদেশে নিয়ে আসে। সে ছিল ব্রিটিশের সরকারি কর্মচারী। তো এইখানে নারায়ণগঞ্জ এলাকায় তার চাকরির ডিউটি এবং বসবাস ছিল। সে ওই নারায়ণগঞ্জে যেখানে এখন চারুকলা ইনস্টিটিউট আর্ট কলেজ, ওইখানের গর্তগুলোতে আইনা সে একটা ফুল গাছ দেশ থেকে আইনা এখানে রোপণ করছিল। সেই থেকে এই ফুল এইখানে আমাদের একদম আনাচে কানাচে ভরে গেছে। এই দেখেন এখানে আরেকজন আছে, এই যে হাতে, এগুলো খুব সুন্দর লাগে। আমরাও ছোটোবেলায় এরকম খেলছি। ধন্যবাদ সকলকে।